আমার নয়ন তলে বিগলিত হচ্ছে। এই বলতে বলতে সুরধনী গঙ্গার তটে গিয়ে প্রভু ডাকছে, অদ্বৈত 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 বলছে, প্রভু তুমি এসেছো? হ্যাঁ, সত্যি তুমি ভগবান, তুমি সত্যই ভক্তির ভগবান। আজকে ভক্তির ভগবান যদি না হইতে আজকে গোলক ছেড়ে তুমি এই সুরধনী গঙ্গার তটে বিচ্ছিন্ন বস্ত্র নিয়ে আসতে না। অদ্বৈত বলছো, অদ্বৈত প্রভু তুমি বলো কেন ডাকছো? বাবা, জগতে যারা বৈষ্ণব, জগতে যারা ভক্ত, জগতে যারা যাদের হাগর প্রাণ গৌরবের নয়নে বিগলিত হয়, এরা এই জগতে নিজের জন্য কিছু রাখে না, এরা নিজের জন্য কিছু করে না। এরা নিজের জন্য দুঃখ কষ্ট পরিহার করে ভক্তের জন্য সেবা করে যাচ্ছে। কেন? প্রভুই তো শিখাইছে, প্রভুই তো বলেছে তুমি সাধু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো, ভক্ত সেবা দাও, সাধু সেবা দাও, তোমার কৃপা লাভ হবে। এরা নিজের জন্য কিছু করে না। তদ্রূপ অদ্বৈত প্রভু আচার্য সুরধনী গঙ্গার তটে নিজের জন্য প্রভুকে কখনো ডাকে না। ডেকেছে কার জন্য? নদিয়ার ভক্তের জন্য, বৃন্দাবনের ভক্তদের জন্য। কেন? কেন? যে হলো নদিয়ায় ভক্ত নির্যাতিত হচ্ছে। কেন? পরিত্রাণায় সাধুনায় বিনাচয় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে প্রভু, আমার জন্য তো আমি কিছু চাই না, তুমি আমাকে তোমার চরণে কৃপা করো কি নাই করো, তুমি ভক্তদেরকে কৃপা করো প্রভু, ভক্তদেরকে তুমি কৃপা করো। কেন? তোমার মতো তো জ্ঞানী হতে পারেনি তারা, তোমার মতো তো অত সাধক হতে পারেনি। তোমার কৃপা পেলে তাদের যেন মানব জন্মে না, জন্ম জন্মান্তরে যেন তোমার চরণ আশ্রিত হয় প্রভু। এইবার শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু সুরধনী গঙ্গার তটে দাঁড়িয়ে অদ্বৈত প্রভু আচার্যকে বললেন, অদ্বৈত প্রভু তোমার মতো ভক্ত আমি নদিয়ায় দেখি। যে বৈষ্ণব নিজের জন্য কিছু করে না, যে বৈষ্ণব নিজের জন্য কষ্ট অনুভূতি করতে পারে না, তোমার মতো এত আমি শুদ্ধ বৈষ্ণব দেখি না। বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমার মনোবাসনা পূর্ণ করবো। হরি বল, হরি বল। অদ্বৈত প্রভু বললে, প্রভু আগত কলিযুগে দুরাচারী পাপী অত্যাচারী ব্যভিচারী বহির্মুখী জীব লোভ লালসা কাম কামনায় মত্ত থাকবে, মায়ায় করে তোমার নাম ভুলে যাবে, লোভ লালসায় তোমার পথ ভ্রষ্ট হবে, দুষ্টদের উত্তপ্ত হবে, বৈষ্ণবেরা যেথায় সেটাই হরি নাম করতে পারবে না। প্রভু গো, তুমি কৃপা করে তোমার চরণে চরণের কৃপা
কৃপা দিও মরে প্রভু হে তোমার ওই চরণে আমায় কৃপা রে দিও মরে প্রভু গো প্রভু গো কৃপা করে তোমার চরণ দিও তারা বহু সাধনা পরে সাধনা করে পেয়েছি বড় মানব প্রেমময় গৌর হরিয়া আমার নদিয়ায় তোমার দিও ওরে কত সাধনা করে আমায় কৃপা করে আমায় দিও ওরে দিও তোমার ওই চরণের কৃপা পেলি তাদের মানব জনম ধন্য হবে প্রভু তারা নয়ন জলে তোমায় দেখেছে গো।
সাক্ষাৎ গৌরহরি ভক্তের কথা ফেলে দিতে পারলেন না কেন? ভক্তাধীন ভগবান, ভগবানের অধীন ভক্ত নয়, ভক্তের অধীন ভগবান। ভক্ত যেখানে হোক যেটাই হোক যদি নয়ন জলে একবার ডাকে, ভক্তাধীন ভগবান আর স্থির থাকতে পারে না। এই জন্যই বললেন আমি হইতে আমার নাম বলো, নাম হইতে ভক্ত বলো, আর ভক্ত হইতে ভক্তের চরণ ধুলি বলো। বল হরি বল। আজকে এই বলিপাড়া গ্রামে ভক্তবিন্দু যেমন ভক্তের চরণ ধুলি নেবার জন্য চাঁদের বাগান লাগিয়েছে, আজকে ভক্তের চরণ ধুলি নিয়ে নিলেন। তদ্রূপ ভগবানের হৃদয়েও আকাঙ্ক্ষা ছিল ভক্ত কোনদিন আমাকে নয়ন জলে ডাকবে, সেই দিন হইতে আমি ভক্তের চরণ ধুলি পাবো। কোনদিন হইতে নয়ন জলে রাখবে, সেই দিন হইতে আমিও নদী আই গিয়ে ভক্তের চরণ ধরে নিব। বল হরি বল। আজকে যেমনই পলিপাড়ার গ্রামে কমিটি বাবু ভক্তরা যেমন নয়ন জলে কাঁদছে ভক্তের চরণ নিবে, তদ্রূপ তেমনই করে আজ শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু নয়ন জলে কেঁদেছে ভক্তের জন্য করে। আজকে ভক্ত আমার ডাকছে, আজকে আমিও নয়ন জলে ভক্তের চরণ ধোয়াবো। ভক্তরা আমার চরণ ধুলি নেবার জন্য নয়ন জলে কাঁদছে, সেই ভাগে তার মধ্য দিয়ে সেই নদিয়ায় ভক্তের মাঝে দিয়ে শুধু চরণ ধুলি নয়, আমি আমার নয়ন জল দিয়ে বৈষ্ণবের চরণ ধোয়ে দেব। এই মনে করে আজকে ভক্তাধীন ভগবান আজকে আবির্ভূত হলে ভক্তের মাঝে। কোথায়? ভক্তের হৃদয় মাঝে। ভক্তাধীন ভগবান শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ায় উদয় হলে কোথায়? বৈষ্ণবের হৃদয় মাঝে, হৃদয় মাঝে, হৃদয় মাঝে আবির্ভূত হয়ে ভক্ত ভাবাবেশে আজকে প্রভু আমার নয়ন জলে চরণ ধোয়াইছে। নয়ন জলে চরণ ধোয়াইছে। বলি প্রভু অনেক দিনে বাসনা ছিল বলে প্রভু নয়ন জলে বৈষ্ণবে
শুদ্ধ বৈষ্ণব বলিয়ারা ওরে সুন্দর বৈষ্ণব বলে শুদ্ধ বৈষ্ণব বলি নয়ন জলে চরণ ধোয়াইয়ে আমি হৃদয়ে স্থান দিব বলি বলি দাদা আমার সেই শুদ্ধ শ্রী অদ্বৈত প্রভুকে কথা দিলে অদ্বৈত তুমি চিন্তা করো না কেন যুগে মনি ঋষিরা যুগ যুগ ধরে ধ্যান করেও আমাকে পায় না কত যোগী মনি ঋষি আমার জন্য কাঁদে তারাও পায় না কিন্তু শুদ্ধ যারা ভক্ত শুদ্ধ ভক্তি অনুরাগে যে ভক্ত নয়ন জলে কাঁদে তাদের জন্য আমি ছুটে যাই সেই ভক্ত যদি আমার জন্য এক পা অগ্রসর হয় ওই ভক্তর জন্য আমি 10 পা অগ্রসর হয়ে তার ভার আমি বহন করে থাকি আমি ভক্তাধীন ভগবান সেই বৈষ্ণবকে কোনোদিন আমি কষ্ট দিতে চাই না শোনো এখন তো আমি বলি যুগে ছচি মাতার গর্ভে আমি আবির্ভূত হব হয়ে নদিয়ার মাঝে আমি হরিনাম কীর্তন প্রতি ঘরে ঘরে দিব এবং আমি বৈষ্ণবের ভক্তের চরণধুলি নয়ন জলে ধোয়ে দিয়ে ওই চরণধুলি আমার হৃদয়ে নিয়ে আবার আমি গোরক্ষপতি ভগবান গোলকে আনবো অদ্বৈত প্রভু বললেন প্রভু নদিয়ায় গিয়ে ভক্তের চরণধুলি নিয়ে ধোয়ে দিয়ে সেই চরণধুলি নিয়ে তুমি আবার গোলকে যে আসবে আর কেন আসবে ভক্তাধীন ভগবান বললে অদ্বৈত রে আমি নদিয়ায় গিয়ে আমার নয়ন জল দিয়ে ভক্তের বৈষ্ণবের চরণধুলি ধুইয়ে ওই চরণধুলি আবার মস্তক করে আমি গোলকে কেন নিয়ে আসবো জানিস আমি যদি আর কোনোদিন ভক্তের সঙ্গ না পাই আমি যদি কোনোদিন ভক্তের বদন দর্শন না করতে পারি আমি যদি ভক্তের হৃদয়ে যদি আমি আর আলিঙ্গন না করিতে পারি
আমি গোলকপতি ভগবান ওই গোলকে থেকে আমি ওই জল দিয়ে ভক্তের চরণ আমি চরণ সেবা করিব আমি জন দিয়ে চরণ ভক্তে আমি সেবা করি প্রভু হে হরিবল হরিবল আমি গান দিয়ে প্রেম চরণ ধোয়াই আমি সেবা করিব হরি আমি সেবা করি জন ধন্য করিব আমি সেবা করে দেখছো ভাই আমি ধন্য ওরে আমি সেবা করে জন ধন্য হব আমি ওই ভক্তাধীন ভগবান ভগবত্ব ভুলে যাব আমি ভক্তির চরণ ধুলি আমি সেবা করিব আমি ভক্তের চরণ সেবা করে জীবন ধন্য করব সত্যই বাবা ভক্তাধীন ভগবান সত্যই কথা বলছে কেন ভক্তের চরণ ধুলি যখন আমি সেবা করব ভক্তাধীন ভগবান ভগবত্ব ভগবান আমি ভুলে যাব আমি যদি ভগবানের আসনে বসে থাকি আমি তো ভক্তের চরণ পাবো না ভগবত্ব নিয়ে যদি বসে থাকি অহংকার নিয়ে বসে থাকি ভক্তের আমার কৃপা হবে না এই জন্য কিছু পারিবে না পারি যদি দর্শন নাও পাই সঙ্গ যদি নাও পাই আমি ওই বৈষ্ণবের চরণ ধরি আমি সেবা করব ওই সেবার নিমিত্তে বৈষ্ণবের কৃপাতে আমার ভগবত্ব ভুলে যাব ভগবানের মান অভিমান অহংকার হইতে আমি বঞ্চিত হয়ে দিনের দিন কাঙ্গাল হয়ে আমি পথে পথে ভক্ত সঙ্গ করতে পারবো এই জন্য ভক্তাধীন ভগবান ভক্তের চরণগুলি সেবা করতে চেয়েছে এই জন্য বলেছে ভক্ত আমার মাতা পিতা ভক্তই আমার গুরু ভক্ত এই নাম রেখেছে বাচ্চা কল্প করু আমি হইতে আমার নাম বড় নাম হইতে ভক্ত বড় ভক্ত হইতে ভক্তের চরণ ধুলি বড় হরি বল
কুমুকে কি কহব গোরা গোরা চাঁদের দিবা হামা করে যায় হামা করে যায় ছোটির পালা আজ শশীমাতার আঙ্গিনার মাঝে আমার গোপাল হামাগুড়ি দিয়ে খেলা করছে নানা রঙের শচীর সঙ্গে একা নয় সঙ্গীগণ সকলকে নিয়ে খেলা করছে খেলার সময় এমন সময় গোপালের বদন হইতে যেন কি হয়েছে ওরে লালে ঝর ঝর মুখ দেখিতে সুন্দর আর লালে ঝর ঝর মুখ দেখিতে সুন্দর আর লালে ধর ধর মুখ দেখিতে সুন্দর টাকা বিম্ব ফল চিনি সুরঙ্গ ধরা ওই যেন অমৃত ঝরেছে রে অমৃত ঝরেছে রে ওই গোপালের বদন হইতে আজকে অমৃত ঝরছে মানে লালে ঝর ঝর মুখ দেখিতে সুন্দর পাকা বিম্ব ফল যিনি সুরঙ্গ অধর লাল মানে বদনের লালা বালক সময় বাচ্চাদের বদন হইতে লালা ঝরে না লালে ঝরে ঝরে মুখ দেখিতে সুন্দর সুন্দর মানে কেমন সুন্দর নয়নে হেললো হেরে দেখা গেল কি পাকা বিম্ব বিম্ব মানে একটি আম ফল আম ফল রসালো যেমন সুন্দর পাকা বিম্ব ফল আমের মতো একটি ফল ওই ফলে রসামৃত অমৃত মধু যা হয় তাহার সমান যেন আজ গৌরের বদন হইতে চলছে লালে ঝরে ঝরে মুখ দেখিতে সুন্দর পাকা বিম্ব ফল যিনি সুরঙ্গ অধর এমনই অমৃত মধু ঝরছে তার তুলনা হয় না কেন হয় না জোরে জগতে এত সুন্দর অমৃত কখনো কেউ সেবাও করতে পারে না আজকে লালে ঝরে ঝরে মুখ দেখিতে সুন্দর পাকা বিম্ব ফল যিনি সুরঙ্গ অধর আজকে ভক্তাদের ভগবান মার আঙ্গিনার মাঝে আজকে বাল্যকরা খেলা করছে মা আনন্দে মাতোয়ারা গোপাল আমার একটি মাত্র সন্তান আজকে আঙ্গিনার মাঝে